নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আসুন তাহলে শুরু করা যাক ওই নতুন রেসিপিটি। এখানে 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এবার চিকেনের মধ্যে প্রথমে আমি 1 চামচ ভিনিগার দিলাম, 1 চামচ সোয়া সস দিলাম, অল্প আদা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে ভালো করে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেওয়ার পর একটা গোটা ডিম আমি ওর মধ্যে দিয়ে দিলাম ফাটিয়ে। এবার ডিমের সাথে চিকেনটা ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনটা ভালো করে ডিমের সাথে মাখিয়ে নিলাম। এবার আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আবারও 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এবার এটা আধ ঘন্টা আমি এইভাবে ঢেকে রাখবো। এবার চিলি চিকেনটা বানানোর জন্য আমি এখানে কিছু রসুন কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর পেঁয়াজকে এইভাবে আমি কিউব আকারে কেটে রেখেছি। আর এখানে একটা ছোট ক্যাপসিকামকে আমি এইভাবে কেটে রেখেছি। পেঁয়াজের কাটাগুলো আপনাদেরকে দেখালাম, ঠিক ওইভাবেই পেঁয়াজের খোসা থেকে আর কোনা করে কেটে নিতে হবে। আর ক্যাপসিকামগুলো ওইভাবে কেটে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে নিয়েছি এবং সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল গরম হয়ে গেলে চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি সরষের তেলে এখানে চিকেনগুলো ভেজে নেব। আপনারা চাইলে সরষের তেলের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। সাদা তেলও কিন্তু চিলি চিকেনের এই চিকেনটা খুব ভালোই ভাজা যায়। লো টু মিডিয়াম আছে আমি এটা ভালো করে ভেজে নেব। ভাজার সময়ে সমস্ত চিকেনটা কিন্তু সেদ্ধ হয়েই যায়। একটু লাল লাল করে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি চিকেনের সাইজটা একটু ছোট করেই কাটিয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে চিকেনের সাইজটা একটু বড় করেও কাটাতে পারেন। মচমচে করে ভালো করে এখানে আমি এগুলো ভেজে নিয়েছি। সমস্ত চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে এখানে আমি টমেটো সস নিয়ে নিলাম, 1 চামচ সোয়া সস নিয়ে নিলাম, আর আমি চিলি সস নিয়ে নিলাম। 3টে সসকে ভালো করে আমি এভাবে মাখিয়ে রাখছি। এবার সর্ষের তেলের মধ্যে প্রথমে রসুনের কুচিগুলো যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার অল্প নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো আমি কিভাবে কেটে রেখেছি। যদি খুব বড় পেঁয়াজ হয় তাহলে একটা একটা খোসা আপনারা ছাড়িয়ে মাঝে মাঝে কেটে দিবেন, আর ছোট পেঁয়াজ হলে খোসা সমেতেই দিয়ে দিবেন। এবারে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে দিলাম, অল্প পরিমাণে এখানে লবণ দিলাম। লবণ দিয়ে হালকা আছে আমি এগুলো অল্প ভেজে নিচ্ছি। এখানে খেয়াল রাখবেন খুব বেশি কিন্তু পেঁয়াজকে লাল করে ভাজা যাবে না। এবার একটা বাটিতে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি এইভাবে রেখে দিচ্ছি। একটু পাতলা করেই আমি রেখে রাখলাম। এবার হালকা পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি যে 3টে সস দিয়ে একটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই সস 3টে একসাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সস কর্নফ্লাওয়ার ভালো করে এখানে হালকা আছে ভেজে নিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো অল্প জল দিলাম। জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। এবার আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, বোনলেস চিকেনগুলো, এবার আমি ওই গ্রেভিটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। যদি আপনারা বাড়িতে এইভাবে চিলি চিকেন না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে দেখতে পারেন। অল্প পরিমাণে আমি গ্রেভিটা বাড়ানোর জন্য জল দিলাম। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো জল দিয়ে বানাতে পারেন। যদি একটু বেশি গ্রেভি রাখতে চান তাহলে জলটা পরিমাপটা একটু বেশি দিবেন, আর না হলে আপনারা নাও দিতে পারেন। এবার উপর থেকে আমি ধনেপাতা কুচিগুলো ছড়িয়ে দিচ্ছি। চিলি চিকেন আমার রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি